নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বন্দিবীর পঞ্চ নদীর তীরে বেনি পাকাইয়া শিরে দেখিতে দেখিতে গুরুর মন্ত্রে জাগিয়া উঠেছে শিখ নির্মম নির্ভিক। হাজার কণ্ঠে গুরুজির জয় ধনিয়া তুলেছে দিক নূতন জাগিয়া শিখ নূতন উষার সূর্যের পানে চাহিল নির্নিমিক অলক্ষ নিরঞ্জন মহারব উঠে বন্ধন টুটে করে ভয়ে ভঞ্জন বক্ষের পাশে ঘন উল্লাসে ওসি বাজে ঝনঝন পাঞ্জাবাজি গরজি উঠিল অলক্ষ নিরঞ্জন এসেছে সে একদিন লক্ষ্য পরাণে শঙ্কা না জানে না রাখে কাহারো ঋণ জীবন মৃত্যু পায়ের ভৃত্ত চিত্ত ভাবনাহীন পঞ্চ নদীর ঘিরিদস্তির এসেছে সে একদিন দিল্লি প্রাসাদ কুটে হোথা বার বার বাদশাহাদার তন্দ্রা যেতেছে ছুটে কাদের কণ্ঠে গগন মন্থে নিবিড় নিশীথ টুটে কাদের মশালে আকাশের ভালে উঠেছে আগুন ফুটে পঞ্চ নদীর তীরে ভক্ত দেহের রক্ত লহরী মুক্ত হইল রে লক্ষ বক্ষ চিরে ঝাঁকে ঝাঁকে প্রাণ পক্ষী সমান ছুটে যেন নিজ নীড়ে বীরগণ জননীরে রক্ত তিলক ললাটে পড়াল পঞ্চ নদীর তীরে মোগল শিখের রনে মরণ আলিঙ্গনে পাকডি ধরিল আঁকড়ি দুই জনা দুই জনে দংশন ক্ষত সেন বিহঙ্গ যুঝে ভুজঙ্গ শনে সেদিন কঠিন রনে জয় গুরুজীর হাঁকে শিখ বীর সুখবীর নিঃসনে মত্ত মগল রক্ত পাগল দিন দিন গড়ে গুরুদাসপুর গড়ে বন্দা যখন বন্দি হইল তুরানি সেনার করে সিংহের মতো শৃঙ্খলগত বাঁধি লয়ে গেল ধরে দিল্লী নগর পরে বন্দা সমরে বন্দি হইল গুরুদাসপুর গড়ে সমুখে চলে মোগল সৈন্য উড়ায়ে পথের ধুলি ছিন্ন শিখের মুন্ড লইয়া বর্ষা ফলকে তুলি শিখ সাত শত চলে পশ্চাতে বাজে শৃঙ্খল গুলি রাজপথ পরে লোক নাহি ধরে বাতায়ন যায় খুলি শিখ কর জয় গুরুজির জয় পরাণের ভয় ভুলি মোগলে ও শিখে উড়ালো আজিকে দিল্লি পথের ধুলি পড়ে গেল কাড়াকাড়ি আগে কে বা প্রাণ প্রাতে ঘাতকের হাতে বন্দিরা সারি সারি জয় গুরুজির কহি শত বীর শত শির দেয় ডাড়ি সপ্তাহকালে সাত শত প্রাণ নিঃশেষ হয়ে গেলে বন্দার কোলে কাজী দিল তুলি বন্দার এক ছেলে কহিল ইহারে বলিতে হইবে নিজ হাতে অবহেলে দিল তার কোলে ফেলে কিশোর কুমার বাধা বাহু তার বন্দার এক ছেলে কিছু না কহিল বাণী বন্দা সুধীরে ছোট ছেলেটিরে লইল বক্ষে টানি ক্ষণকাল তরে মাথার উপরে রাখে দক্ষিণ পানি শুধু একবার চুম্বিল তার রাঙাউনিষ্খানি তারপর ধীরে কোটিবাস হতে ছুরিকা খসায় আনি বালকের মুখ চাহি গুরুজির জয় কানে কানে কয় রে পুত্র ভয়ে নাহি নবীন বদনে অভয় কিরণ জ্বলি উঠে উৎসাহী কিশোর কণ্ঠে কাঁপে সভাতল বালক উঠিল গাহি গুরুজির জয় কিছু নাই ভয় বন্দার মুখ চাহি বন্দা তখন বাম বাহুপাশ জড়াইল তার গলে দক্ষিণ করে ছেলের বক্ষে ছুরি বসাইল বলে গুরুজির জয় কহিয়া বালক লুটাল ধরণী তলে সভা হলো নিস্তব্ধ বন্দার দেহ ছিঁড় ঘাতক সাঁড়াশি করিয়া দগ্ধ স্থির হয়ে বীর মরিল না করি একটি কাতর শব্দ দর্শকজন মুদিল নয়ন সভা হল নিস্তব্ধ